আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে বাচ্চাগুলো দেখতেছেন, এগুলা ওই সামনের দুইটা রেসার বাচ্চা, এই দুইটা গ্রিবাজের। মাশাআল্লাহ, অনেক সুন্দর। মাশাআল্লাহ, ওই যে ওদের খাঁচার ভিতরে ওরা পাকা বাইরেতে পারে না ঠিক মতো, তাই একটু নিচে নামাই দিলাম। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলা পাকা বানানোর চেষ্টা করতে আসছে। আর এগুলো কিছু কিছু হাত দিয়ে মা বাবা পুরাপুরি খাওয়ায় না ওদেরকে, হাত দিয়ে ধরে এমনি খাওয়াই দিয়ে মোটামুটি ভালোই আছে। সবাই দোয়া করবেন।